नमस्कार बंधुरा, आजकल तुम्हारे साथे बासमती चाले वेजिटेबल पोलाओ रेसिपिटा तुम्हारे साथे शेयर करब। हमें सठिक परिमाप सह किन्तु वेजिटेबल पोलाओटा रेडी करेछि आर एर स्वाद किन्तु अत्यंत सुस्वादु आर आमी किन्तु रेसिपिटा आजकल खूब सहज भावे किन्तु रेडी करेछि सेटाई आमी आजके तुम्हारे साथे शेयर करब। आर आजकल भिडियोते किन्तु आमी बासमती चाल अथवा गोविंदभोग चाल तुम्हारा जे चाल दिए पोलाओ बनाओ ना केन जलर परिमापटा सठिकभावे बोले देव ये बनाले किन्तु पोलाओ एकदम झरझरे होबे आर भात किन्तु एकदम सेद्ध हो जाए। तो रेसिपिटा पुरोपुरी देखार जोन्नो अनेक अनेक रिक्वेस्ट होलो आर तुम्हारा देखे बुझते रेसिपिटा कतटा सुस्वादु होते पारे। आर पोलाओटा किन्तु देखे बोझा जाच्छे एकदम झरझरे होयेछे आर राइसटा किन्तु एकेबारे सेद्ध हो गेछे। तो ए रकम सठिकभावे पोलाओ बनाते गेले अवश्य आमार रेसिपिटाके तोमादेर अवश्य फलो करते होबे। आर रेसिपिटा जदि भालो लेगे थाके ताहले प्रत्येक बारेर मतो रिक्वेस्ट होलो आमार चैनलटाके एकटु सबस्क्राइब करार। तो चलो आमी रेसिपिटा शुरू करछि आर अवश्य अवश्य करे स्किप ना करे रेसिपिटा तोमरा प्रथम थेके शेष अब्दि देखो, एटा आमार रिक्वेस्ट। एखाने देखो आमी एकटा कड़ाई बसिये दियेछि ओभेने आर एर मध्ये आमी दिये दिलाम बड़ो चामचेर एक चामच परिमाण तेल। एखाने प्राय 25 ग्राम परिमाण तेल आछे। तो सदा तेलटा दिए देवार पर प्रथमे आमी मेन मध्ये परिमाण मतो आमी काजू आर किशमिश दिए दिएछि। आमी एखाने 300 ग्राम चाले पोलाओ बनाबो सेइजन्य आमी काजू किशमिशेर परिमाण एकटु कम रेखेछि। सामान्य एकटु नाड़ाचाड़ा करे निये आमी काजू किशमिशटा तुले निलाम। एइबार ओई तेलेर मध्ये आमी दिए दिलाम एकटुखानि ब्रोकोली। जेहेतु आमी वेजिटेबल पोलाओ बानाछि बाड़िते तोमादेर जे कोनो सब्जी थाकले तोमरा किन्तु दिते पारो। अवश्य एते बीन कड़ाइओ एड करा जाय। तो आमी आजके बीन कड़ाइ छाड़ा किन्तु ये रेसिपिटा बनिएछि। तो आमी एखाने येलो कलर जो फुलकपिटा है से फुलकपिटा एकटु दिए दिलाम, एकटु ब्रोकोलि दिए दिलाम, दिए दिलाम एकटा मीडियम साइजेर गाजर आमी एकटु कुचि कुचि करे निएछि चोको चोको करे सेटा दिए दिलाम। दिए दिलाम एकटा छोटो साइजेर क्यापसिकाम आमी एकटु लम्बा लम्बा करे केटे निएछि सेटाओ दिए दिलाम। समस्त सब्जीगुलो आमी प्राय 30 सेकेंड मतो प्रथमे नाड़ाचाड़ा करे नेवार पर एबार आमी एर मध्ये दिए दिलाम एकटु मटरशुटी। आमी एखाने तरकारीर बाटिर हाफ बाटि परिमाण मटरशुटी माने चायेर कापे एक कप परिमाण मटरशुटी आमी एखाने दिए दिलाम। तो समस्त वेजिटेबलटा एबार किन्तु आमी एक थेके डेढ़ मिनट मीडियाम फ्लेमे किन्तु नाड़ाचाड़ा करे नेब। वेजिटेबल जेन ओवरकुक ना हो जाए एकटु काँचा काँचा थाकते थाकते किन्तु नामिये निते होबे। एक थेके डेढ़ मिनट भेजे नेওয়া হয়ে গেছে এবার আমি এটাকে নামিয়ে নিলাম। এবার আমি আবারো ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ ঘি। আমি প্রথমে সাদা তেল দিয়ে ভেজিটেবলটা ভেজে নিয়েছি। এবার আমি ঘি দিয়ে কিন্তু রাইসটাকে ভাজব। ঘিটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ জিরা আর 3টি শুকনো লঙ্কা। এই ফোড়নটা ভেজে নেওয়ার পর যখন ফোড়ন থেকে খুব সুন্দর একটু গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 2টো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তোমরা যারা ভেজিটেরিয়ান বা যারা পেঁয়াজ আদা রসুন এগুলো খাও না তারা কিন্তু পেঁয়াজটাকে স্কিপ করতে পারো, পেঁয়াজটা দেওয়ার কোনো দরকার নেই। তো পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি 30 সেকেন্ড মতো। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 4টি কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি পরিমাণ আদা আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আদা পেঁয়াজ কাঁচা লঙ্কা আর সমস্ত ফোড়নটা খুব ভালো করে আরও 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে 300 গ্রাম পরিমাণ বাসমতি চাল আমি দিয়ে দিলাম। চালটা আমি আধা ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আর আধা ঘন্টা পর একটা স্ট্রেনার দিয়ে আমি জল ঝারিয়ে রেখেছিলাম। এবার চালটা দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। প্রথম 1 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে চালটাকে একটু ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অবশ্যই অবশ্যই করে পোলাও রান্না করতে গেলে কিন্তু নুন চিনির পরিমাণটা অবশ্যই একটু ঠিকঠাক দিতে হবে, তবে কিন্তু পোলাওটা অনেক সুস্বাদু হয়। এবার দেখো চালটা আরও 30 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো। যে সবজিগুলো আমি 50% মতো কুক করে নিয়েছিলাম সেই সবজিগুলো আমি দিয়ে দিলাম। সবজিটা দিয়ে দেওয়ার পর আমি আঁচটাকে মিডিয়ামে রেখেছি আর মিডিয়াম ফ্লেমে আবারও আমি 1 থেকে 1.5 মিনিট সবজির সাথে চালটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু 300 গ্রাম এখানে বাসমতি চাল ছিল আমি এখানে দিয়ে দিলাম 600 গ্রাম পরিমাণ জল। অবশ্যই অবশ্যই করে চাল আর জলের পরিমাণটা একদম এরকমই ঠিক রাখতে হবে। চাল যদি মানে চাল যতটা হবে জলের পরিমাণ তার ডাবল হবে। এইবার আমি ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম প্রায় 25 গ্রামের মতো চিনি। আমি পোলাওতে চিনিটা খুব বেশি পছন্দ করি না সেই জন্য আমি একটু চিনির পরিমাণটা কম দিলাম। এবার সমস্ত কিছু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেব মিডিয়াম ফ্লেমে প্রথমে 5 থেকে 7 মিনিট। তো চলো এটা হতে থাক। এবার আমি গোবিন্দভোগ চাল দিয়ে বানাতে গেলে কতটা জল দিতে হবে বলে দিই। তোমরা যদি কাপের পরিমাপে 3 কাপ চাল নাও তাহলে 3 কাপই জল দেবে, বা যদি
400 গ্রাম চাল নাও, তাহলে 400 এমএলই জল দেবে। তো দেখো, এবার দেখো প্রায় 5-7 মিনিট পরে আমি একটু ঢাকাটা খুলে নিয়েছি, আর দেখতে পাচ্ছ এখনও কিন্তু চালের মধ্যে একটু জল রয়েছে, মানে রাইসের মধ্যে। এবার আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর আবারও আমি এটাকে ঢাকা দিয়ে হতে দেবো আরও 3-4 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে। তো দেখো 3-4 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি, আর আমি এবার একটু নাড়াচাড়া করে দেখে দিচ্ছি। দেখো পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে, আর যে সামান্য একটু জল জল মতো রয়েছে এটা কিন্তু কোনো ব্যাপারই না। তোমরা গ্যাস অফ করে এরকম একটু নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাস অফ করে রেখে দিলেই কিন্তু জলটা কিন্তু রাইস, তো গ্যাসটাকে অফ করে দিয়ে আমি প্রথম 1-1.5 মিনিট একটু এরকম করে নাড়াচাড়া করে নিচ্ছি রাইসটাকে। আর এবার আমি এটাকে মানে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো আরও 2 মিনিটের মতো। তো ব্যাস তৈরি হয়ে গেল ভেজিটেবল পোলাও রেসিপি বাসমতি চালের। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইলো করো জোরে, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি আমার এই চ্যানেলটাকে একটু গ্রো করতে পারি। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও অনেক হেলদি ডেলিশিয়াস রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, আর অবশ্যই অবশ্যই করে আমার পাশে থাকার জন্য তোমাদের কাছে অনেক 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 রিকোয়েস্ট রইলো। তো আজ এই পর্যন্তই, তো চলো সবাইকে টাটা।